ফ্রেন্ডস, কালকে আমি টিগর গাড়িটার সার্ভিস করেছি 3 বছর পর, মানে 3 ইয়ার্স পর যেটা হয় সার্ভিস, সেই সার্ভিসটা করেছি। আজকে আমার রয়্যাল এনফিল্ড মেটিওরের থার্ড ফ্রি সার্ভিস। তো বন্ধুরা, চলো তোমাদের দেখাই কত কি কস্ট পড়ে ফ্রি সার্ভিসে। আর আমাদের এই NH12 যেটা NH34 যেটা আগে ছিল, তার যে এক্সটেনশন হচ্ছে সেটারও আমি এই SJ6 লিজেন্ড ক্যামেরার মাধ্যমে দেখাবো। আর আরেকটা জিনিস টেস্ট করব আজকে, যে SJ6 লিজেন্ড ক্যামেরার উইদাউট মাইক কথা কীরকম ওঠে, সাউন্ডটা কীরকম ওঠে, আর ছবির কোয়ালিটি দেখবে তোমরা এবং দেখে কমেন্ট করবে যে ছবির কোয়ালিটি এবং সাউন্ড দুটোই কীরকম হয়। তো চলো বন্ধুরা, দেখি আজকে আমার রয়্যাল এনফিল্ড সার্ভিস কীরকম কী হয়, কত কী খরচ পড়ে, সব কিছু জানাবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো কিছু জানার থাকলে আমি অবশ্যই তোমাদের জানানোর চেষ্টা করব। চলো, লেটস গো। তো ফ্রেন্ডস, আমি এখন SJ6 লিজেন্ড দিয়ে রেকর্ডিং করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে উইদাউট মাইকে সাউন্ডটা কীরকম আসছে, ছবির কোয়ালিটি অবশ্যই বলবে কীরকম হচ্ছে। আমি এখন যাচ্ছি NH12 উপর দিয়ে। দেখো বন্ধুরা, সব রাস্তার সংস্করণ হচ্ছে। এটা 4 লেন হবে প্রথমে, তারপরে 6 লেন হবে। আমাদের অনেক দিনের আশা যে আমাদের এই জাতীয় সড়কটা 4 লেন বা 6 লেন যেটাই হোক হোক, কারণ গাড়ির চাপ এত বেশি যে মানে তুলনা করা যায় না। উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের একমাত্র যোগাযোগ ব্যবস্থা এটা, মেন রাস্তা এটা। বহু বছর ধরে এই রাস্তাটা অবহেলিত। তো যাই হোক, হচ্ছে, এটাই আমাদের অনেক বড় প্রাপ্তি। জানি না, এখন আমি বুঝতে পারছি না কীরকম রেকর্ডিংটা হচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমরা যদি কমেন্ট করো তবেই আমি জানতে পারবো। এবং একটু আমাকে উৎসাহ দেওয়ার জন্য তোমরা আমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমি একটু উৎসাহ পাই। এত বেশি গাড়ি চলে এই রোডটায়, কল্পনা করা যায় না, অসম্ভব গাড়ির চাপ। যাই হোক, আজকে আমি যাচ্ছি রানাঘাট থেকে চাকদা, রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টার। চাকদার চৌমাথার একটু আগে সার্ভিস সেন্টারটা। এই জায়গাগুলোর অবস্থা খুবই খারাপ বাবা, কবে যে পুরোপুরি হবে কে জানে।
আজকে জামাই ষষ্ঠীর দিনে গাড়ি সার্ভিস করতে যাচ্ছি। তোমরা সবাই জামাই ষষ্ঠীতে গেছো নাকি? আমার যারা ভিউয়ার তাদেরকে কমেন্ট করে জানাতে বলছি। বাচ্চা সাবধানে সাবধানে। এই লরিগুলোর জন্যে সাইড নেওয়াই মুশকিল। 4 চাকাতে তো আরও অসুবিধা হয় ওভারটেক করতে। এই সিঙ্গেল রোডের এই হচ্ছে সব থেকে খারাপ জিনিস, ওভারটেক করা। এটাই 4 লেন হলে ওভারটেক করতে কোনো অসুবিধা থাকে না, ওয়ান ওয়ে থাকে, কোনো অসুবিধা থাকে না। পাশের রোডটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটাও মনে হয় ঘুরে দেবে কদিন পরে। কিছুটা করে করছে, কিছুটা করে পুরো কমপ্লিট করছে, তারপরে ওটা খুলে দিচ্ছে। বিরাট বড় প্রজেক্ট জানি, তবু আমরা বহুদিন ধরে উপেক্ষিত। এই NH-34 যেটা এখন NH-12, সব থেকে জাতীয় সড়কের মধ্যে আমার তো মনে হয় সব থেকে এটার অবস্থায় খারাপ ছিল। তাও আমরা আশা করি হয়তো আগামী 2 বছরের মধ্যে এটা পুরোটা কমপ্লিট হবে, তখন আমরা কলকাতায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চলে যাব। এখন যেখানে বাই কারে মিনিমাম 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে, সেটাই ম্যাক্সিমাম 1.5 থেকে 2 ঘন্টায় চলে যাবে। এই যে সামনে দেখতে পাচ্ছ রয়্যাল এনফিল্ড সার্ভিস চিহ্ন দিয়ে লেখা আছে, পাশে নবান্ন হোটেল অ্যান্ড লজ। বাবা, গলিতে ঢুকে পড়েছি। এই যে সার্ভিস সেন্টার। ওই যে গাড়ি ভেতরে নিয়ে গেল এখন সার্ভিসের জন্য।
ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। যাই হোক, আমি তো সার্ভিস করে আসলাম কিন্তু তার কোনো রেকর্ডিং আমি তুলতে পারলাম না, কারণ ওরা বারণ করলো যে রেকর্ডিং করা এখন যাবে না, ওদের ভেতরে সার্ভিস সেন্টারে কোনো রেকর্ডিং করা যাবে না। যাই হোক, এই হচ্ছে আমার আজকে থার্ড ফ্রি সার্ভিসের বিল। এই বিলটা ভালো করে দেখো তোমরা। আমি বলে দিচ্ছি, এখানে আমার টোটাল খরচ হলো 1098 টাকা, 1098 রুপিস। তার মধ্যে আচ্ছা, অয়েল ফিল্টার চেঞ্জ 87 টাকা, আচ্ছা ইঞ্জিন অয়েল চেঞ্জ হচ্ছে 663, 663 টাকা। আচ্ছা, ব্রেক প্যাড, সামনের ব্রেক প্যাড দুটো পাল্টাতে হলো, সামনের ডিস্ক ব্রেকে, সেই ব্রেক প্যাডের দাম হচ্ছে 230 টাকা। আর একটা হচ্ছে কনজিউমেবল চার্জেস ফর সার্ভিস, মানে এই যত ইলেকট্রনিক সুইচ আছে সেগুলো ক্লিন করে, তার জন্য চার্জ নিল 118 টাকা। এই টোটালে 1098 টাকা আমার টোটাল কস্টটা পড়লো। তো বন্ধুরা, তোমরা জেনে রাখো, মেটিওরে 350 ফ্রি সার্ভিসে এর মোটামুটি 1000 মতো খরচা আছে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই কমেন্ট করো, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের বলার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চলো, যেতে যেতে আরেকটু আমি SJ6 লিজেন্ড দিয়ে রেকর্ডিং করব। ওই যেতে যেতে কথা বলে আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো। তো ফ্রেন্ডস, একটা কথা বলা হয়নি, আমার থার্ড যে ফ্রি সার্ভিসটা, এটা আমার 5000 কিলোমিটার মতো চলেছিল গাড়ি। এক বছরে ওই টোটাল 5000 কিলোমিটার চলেছে। এটা তোমাদের বলা হয়নি, এটা আমি শেয়ার করলাম এখন। যাই হোক, এই রওনা দিলাম বাড়ির দিকে, রানাঘাটের দিকে। তোমরা দেখতে থাকো। মেটিরিয়ালের আর একটা প্রবলেম হচ্ছে, এই যে দেখছো মিরর যে জায়গায় অ্যাডজাস্ট করা আছে, খানিকটা যাওয়ার পরে মিরর কিন্তু ঘুরে যাবে, সেটা আবার হাত দিয়ে ঠিক করতে হয়। মানে 2-1 কিলোমিটারের মধ্যেই ঝাঁকুনিতে মিররগুলো, সাইড মিরর যেগুলো আছে সেগুলো আর কি একটু চেঞ্জ হয়ে যায়, পজিশনটা চেঞ্জ হয়ে যায়, আবার হাত দিয়ে ঠিক করতে হয়। এটা একটা বিশাল প্রবলেম। এর জন্য মনে হয় মিররগুলো চেঞ্জ করে নেওয়া ভালো। একটু জার্কিং বা ঝাঁকুনিতেই মিররের যে পজিশন সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ভালো রাস্তায়ও খানিকটা দেরি হয়, কিন্তু যখনই একটু গাড্ডা ফাড্ডা থাকে, ব্যাস একদম সঙ্গে সঙ্গে মিররের পজিশনটা চেঞ্জ হয়ে গেল। এবার পেছনটা তো দেখতে হবে, পেছনটা দেখাটা অসুবিধা হয়ে যায়, যার জন্য আবার হাত দিয়ে ঠিক করতে হয়। এই যে এখন আমরা নতুন রাস্তার উপর দিয়ে যাচ্ছি, NH-12-এর ডান দিকে একটা পুরনো রোড ছিল, ওই রোডটা তোমরা দেখতে পাচ্ছ। রোডটা পুরো এখন পুরো ভেঙে চুরে পুরো নিচের থেকে পুরো তৈরি করা হচ্ছে, আর এই রোডটা একদম নতুন। এটা যাওয়ার হবে, ওটা ওই দিকে যাওয়ার হবে। এটা একদম মানে পুরো ডাইরেক্ট সোজা চলে গিয়েছে শিলিগুড়ি। এই যে রাস্তার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দিকটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটা হয়নি।
আবার বাজে রাস্তা, আবার এখান থেকে কিছুটা খুব খারাপ রাস্তা, এইভাবে যেতে হবে। এই কিছুটা ভালো কিছুটা খারাপ নিয়ে এখন আমাদের যেতে হচ্ছে। অ্যাম্বুলেন্স বা যারা খুব জরুরি দরকারে যাচ্ছে তাদের তো খুবই অসুবিধা ছিল, আগে তো খুবই অসুবিধা ছিল, এত খারাপ ছিল এই জাতীয় সড়কটি সে আর বলার কথা না। এখন তাও অনেকটা ভালো হয়েছে। বাদিকটা এবার প্রায় হয়ে গেছে, আর একটু আর কদিন পরে এই রাস্তাটা রেডি হয়ে যাবে। বাদিকে এটা কৃষক বাজার, তারপরে টিভিএসের শোরুম রানাঘাটের, এই যে বাদিকে দেখতে পাচ্ছ। এটা মারুতি সুজুকির শোরুম। এই আবার আমরা নতুন রাস্তায় উঠলাম। বাদিকে রানাঘাটের চার্চ, এই যে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের দেখায়, এই যে বাদিকে চার্চ। এটা নতুন রাস্তা, তার থেকে সব তৈরি হচ্ছে। চেঞ্জ হয়ে গেছে, পজিশন চেঞ্জ হয়ে গেছে, এই যে মিররের পজিশন পুরো চেঞ্জ হয়ে গেছে। এই যে আবার আমাকে হাত দিয়ে ঠিক করতে হলো দুদিকে। এটা একটা খুব বড় প্রবলেম আমার মনে হয় মেটিওরে। ব্যাস, ভালো রাস্তা শেষ, আবার খারাপ রাস্তায় চলে আসলাম। বন্ধুরা, আর একটু পরে আমার ব্লগ শেষ হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগছে সেটা জানাও, ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও। আমি সেটা শোধরাতে চেষ্টা করব। আমার যেটা খারাপ সেটা তোমরা বলে আমাকে সতর্ক করো, তাতে আমি সতর্ক হয়ে সেই জিনিসটা আমি ভালো করার চেষ্টা করব। তোমরা কমেন্ট করে জানাও আমাকে। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ডান দিকে বেল আইকনটি টিপে দিও, যাতে তোমরা আমার যে কটি ভিডিও বেরোবে সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশানটা পেয়ে যাবে। এই আমরা এখন রানাঘাটের রেল গেট পার হচ্ছি। এখানে সবসময় জ্যাম লেগে থাকে, যাই হোক আজকে খুব একটা ভাঙাতে হলো না, কারণ ট্রেন যায়নি, যার জন্য জ্যামটা হয়নি।
প্রায় প্রতিদিনই সবসময়ই জ্যাম থাকে এই রাস্তাটায়, ঠিক এই জায়গাটায়। লিজেন্ড উইদাউট মাইকে কীরকম সাউন্ড আসছে তোমরা অবশ্যই আমাকে একটু জানিও, কারণ আমি তো বুঝতে পারছি না আমার এটা কীরকম সাউন্ড বেরোবে। আমি বাড়িতে গিয়ে তারপরে বুঝতে পারবো। এই যে আবার পজিশনটা চেঞ্জ হয়ে গেছে মিররে, এটা আবার হাত দিয়ে ঠিক করে দিতে হবে। এটা খুব বিরক্তিকর ব্যাপার একটা। হ্যাঁ, এবার আমাকে ডান দিকে ঢুকতে হবে। বাড়ির কাছাকাছি আমি চলে আসলাম, সামনে রানাঘাট কলেজ। সামনে রানাঘাট কলেজ, ডান দিকে। সামনে এইটা জায়গা হচ্ছে আমাদের আড্ডার জায়গা, এই চায়ের দোকান। এই যে বসে আছে। আমাদের বাড়ির গলি সরু। ওকে বন্ধুরা, আর তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করলাম।